ত্রিপুরার রাজন্য স্মৃতি বিজড়িত স্থান উজ্জয়ন্ত প্রাসাদ। ১৯০১ সালে মহারাজা রাধাকিশোর মাণিক্য বর্তমান আগরতলার সবচাইতে উঁচু স্থানে নির্মাণ করেন এই প্রাসাদটি। এই প্রাসাদটি নির্মিত হওয়ার পর অনেক ঝড় বৃষ্টি হয়েছে আগরতলায়, কিন্তু কখনো জল দাঁড়ায়নি এই প্রাসাদের ভেতর। কিন্তু এবছর সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে জলে টইটুম্বুর হলো প্রাসাদের চারদিক। এমনকি অন্দরমহলেও ঢুকল জল। প্রায় পুকুরের মতন চেহারা ধারণ করল সমস্ত রাজপ্রাসাদ। শুক্রবার দুপুরে বৃষ্টির মধ্যেই উজ্জয়ন্ত প্রাসাদের ভেতরকার জলে টইটুম্বুর অবস্থা ভিডিওতে ধারণ করলেন ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া। এই ভিডিও দেখেই সহজে অনুমান করা যায় আগরতলায় কী পরিমাণ বৃষ্টি হয়েছে এদিন। শহরের কানাগলিতে কতটা জল দাঁড়িয়ে পড়েছিল। ये कैमरा खाई तुम लाइव आज অনেক আছে সকাল থেকে ini राजबारी गौतम माइबायदि परा दैखौ दंबाय थांखा जों दिनै महाराजानो हस्पिटालनि डिस्चार्ज खायदों माने आगोल राजबारियाव फायजाक गौतम नुबाय खोना जोंनि राजबारि बिथिङाव दैलांगाक Gautam नुबाय थानाय राजबारि बिथिङाव